আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি রিভিউ করতে যাচ্ছি RGB এই 50 ওয়াট দিয়ে একটি ফ্লোর লাইট। তো এখানে হচ্ছে RGB মানে রেড, গ্রিন, ব্লু এবং সাদা, হোয়াইট এবং সব মিলিয়ে মোটামুটি 16টা কালার দেয়। তো আজকে সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। তো এটা পাশাপাশি কিন্তু এটার সাথে একটা রিমোটও আসে। এই রিমোট দিয়ে কিন্তু ফুল কন্ট্রোল করা যায় এটা। তো এটা সরাসরি কারেন্টে চলে। তো আজকে আমি দেখাবো যে আসলে এটা কিভাবে ইউজ করতে হয় এবং হচ্ছে এটার আলো কিরকম এবং হচ্ছে কি ভালো খারাপ দিক সবগুলো। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এটা সম্পর্কে সবকিছু জানতে পারবেন এবং এবং আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজনে। তো মিনহাজনে আপনারা অবশ্যই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো মিনহাজন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো এটার দাম হচ্ছে 600 থেকে 650 টাকা আশেপাশে। তো চলেন কথা না বলে শুরু করে আজকের ভিডিও। তো প্রথমত আপনারা এটা বক্স খুললে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই লাইটটা এবং হচ্ছে এটার সাথে থাকে হচ্ছে এই একটা রিমোট, 8 জিবি রিমোট। এই রিমোট দিয়ে সব ফুল কন্ট্রোল করা যায় এবং হচ্ছে এটা কিন্তু সরাসরি কারেন্ট দিয়ে চলে। তো এখানে কিন্তু তিনটা তার রয়েছে, এর মধ্যে হলুদ তারটা বাদ হবে এবং হচ্ছে আপনারা এই দুইটা তার কিন্তু আপনার সরাসরি কারেন্টে লাগাবেন আর কি। তো জাস্ট আপনার যে কোনো ভাবে লাগাতে পারেন। তো দুইটা তার কিনে আপনার জাস্ট এখানে লাগিয়ে দিবেন সরাসরি কারেন্টে, তাহলে কিন্তু এটা ওকে, আর তেমন কোনো কাজ নাই। তো এখানে কিন্তু দেখেন এটা কিন্তু অনেক ভালো করে অ্যাডজাস্ট করা যায়, এই জন্য একটা বার দেওয়া রয়েছে। আপনাদেরকে একটু দেখাই প্রথমত। তো আপনি কিন্তু যেকোনো জায়গায় রেখে, টেবিলে এভাবে রেখে কিন্তু আপনারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন। তো যেকোনো জায়গায় রেখে এভাবে ইউজ করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা আপনার ওয়ালেও লাগিয়ে ইউজ করতে পারবেন। পিছন দিক থেকে কিন্তু অনেকগুলো পিন লাগানোর জন্য কিন্তু এখানে ছিদ্র রয়েছে আর কি। তো আপনারা ওয়ালে এবং হচ্ছে মাটিতে যেকোনো জায়গায় রেখে কিন্তু ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু খুবই হালকা। এটা অ্যারাউন্ড 300 গ্রামের মতো হবে আমার ধরে যেটা মনে হচ্ছে আর কি। 200 গ্রাম বা 300 গ্রাম এরকম, এর বেশি হবে না। খুবই লাইট ওয়েট এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং খুবই দেখতে খুবই প্রিমিয়াম লাগে এবং আলোটাও যথেষ্ট ভালো। তো এখন জাস্ট আমি কারেন্টে লাগাবো এবং দেখাই আপনাদেরকে যে আলোটা কিরকম। তো এরপর আমি ভালো খারাপ দিক নিয়ে কথা বলবো। তো এখন আমি জাস্ট এই তারটার সাথে এই তারটা লাগিয়ে দিব, হলুদ তারটা বাদ হবে। আমি আবারও বলে দিচ্ছি, হলুদ তারটা বাদ, বাকি জাস্ট এই দুইটা তারে আপনারা দুইটা তার লাগিয়ে দিবেন। তো আমার তার লাগানো হয়ে গেছে। তো জাস্ট এখন আমি টেবিলে রাখতেছি। তো রাখার পরে জাস্ট আপনার সরাসরি কারেন্টে লাগিয়ে দিবেন। তো এই হচ্ছে মূলত লাইটিং। তো আপনার লাইট লাগানোর পরে কিন্তু এইভাবে RGB ব্লিঙ্ক করবে এবং হচ্ছে এই লাইটটা দিয়ে কিন্তু আপনারা অন অফ, ব্রাইটনেস কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন। তো আমি এটাকে অফ করতেছি, এটা হচ্ছে অফ এবং হচ্ছে অন করলাম এবং হচ্ছে রেড, গ্রিন এবং হচ্ছে ব্লু এবং হচ্ছে হোয়াইট। তো এটা 4টা কালার রয়েছে এবং 4টা কালার দিয়ে কিন্তু এখানে RGB কালার আনা যায়। আর এটা ইয়েলো এবং পার্পেল সবগুলো কালারই কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে এবং হচ্ছে ফ্ল্যাশ মানে বিভিন্ন মুড কিন্তু রয়েছে এবং হচ্ছে আপনি চাইলে ব্রাইটনেস কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন। তো আমি যদি গ্রিনে চলে যাই, এখান থেকে গ্রিন এবং হচ্ছে ব্রাইটনেস কমানো। তো এটা আসলে সুন্দর লাগে হচ্ছে যখন আপনার এটা কোনো দেয়ালে ফেলবেন এক পাশে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। মানে আপনার গার্ডেনে বা অফিসে বা যে কোনো দেয়ালে এক পাশে আপনার এটা রাখতে পারেন, তাহলে কিন্তু বেশি সুন্দর লাগবে আসলে আর কি। তো এখন আমি পিছন থেকে ঘুরিয়ে দিলাম। তো এখন আপনারা দেখতেছেন এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এটা হচ্ছে এখন দেখেন রেড, এটা অনেক এখন কিন্তু খুবই প্রিমিয়াম লাগে দেখতে। তো এরপরে রয়েছে এদিকে হচ্ছে গ্রিন এবং হচ্ছে এদিকে হচ্ছে ব্লু, মানে সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবল আছে আর কি। তো এগুলো হচ্ছে কালার। তো আমি বিভিন্ন কালার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে মূলত বিষয় এবং এখান থেকে ব্রাইটনেস কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন। তো ব্রাইটনেস কিন্তু কমতেছে, কিন্তু এটা আসলে অত ভালো করে বোঝা যায় না ভিডিওতে। এই হচ্ছে মূলত এই লাইটটার রিভিউ। তো আপনার রুম ডেকোরেশন বা আপনার বারান্দা বা যে কোনো জায়গায় ডেকোরেশন করার জন্য কিন্তু এই লাইটটা অনায়াসে ইউজ করতে পারেন, যেহেতু দামও কিন্তু খুবই কম। তো তো এখন আমি কথা বলি এটা ভালো খারাপ দিক নিয়ে। তো প্রথমত এটা খারাপ দিক নিয়ে বলি, যেহেতু ভালো দিক বললাম। তো খারাপ দিক বলতে গেলে হচ্ছে এটা কিন্তু আলোটা কিন্তু অনেক হার্শ। মানে এই আলো দিয়ে কিন্তু আপনার যে কোনো কাজ করতে পারবেন না আসলে। মানে এটা আলো কিন্তু একটু গামা রশ্মি বের হয়, আমার যেটা মনে হয়েছে আর কি। মানে একটু হার্শ আলো, আপনার চোখের জন্য ক্ষতি করবে আলোটা। তো আপনি কিন্তু এটা দিকে তাকাবেন না, না তাকানো ভালো আসলে। কারণ এটা আলোটা কিন্তু অনেক হার্শ আলো আর কি। যেহেতু 8 জিবি দেয়, মানে 8 জিবি আছে, এরকম যে কোনো লাইটে আলোয় কিন্তু একটু হার্শ হয়ে থাকে। যেমন হচ্ছে যে আমাদের যে লাইটগুলো ইউজ করে এগুলো সফট আলো দেয়, এটা কিন্তু একটু হার্শ আলো দেয় আর কি। তো আমার কাছে শুধু এটাই খারাপ দিক লাগছে, আর তেমন কোনো খারাপ দিক মনে হয় নাই, আর সব দিকে ভালো। আর ভালো দিক বলতে গেলে হচ্ছে এটা খুবই হ্যান্ডি এবং হচ্ছে এই রিমোট দিয়ে কিন্তু খুব ভালোভাবে কাজ করা যায় এবং খুবই আলো কিন্তু অনেক ভালো আলো হয়। 50 ওয়াটের একটি লাইট এবং এবং আলোটাও কিন্তু খুবই চমৎকার। তো এই ছিল মোটামুটি বিষয় এবং হচ্ছে যখন রুমে রাখবেন তখন কিন্তু আসলে এই রুমটা অনেক সুন্দর লাগে, বা যে কোনো জায়গায় রাখবেন আসলে কিন্তু খুব চমৎকার লাগে আসলে। তো এই ছিল মোটামুটি এই লাইটটার রিভিউ, তার তেমন কিছু বলার নাই। তো এই লাইটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই লাইট সম্পর্কে যে কোনো প্রশ্ন অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।